বন্ধুরা দেখতে থাকো কিভাবে কাতলা মাছের টোপ বানিয়ে কাতলা মাছ ধরে দেখানো হবে। তো প্রথমে সুজি, ছাতু, আটার মিশ্রণ থাকে তাল করে নেওয়া হলো। তারপরে 6 কাটার কাতলা মাছের বস্তিতে সেটাকে ভালো করে ফিটিং করে নেওয়া হলো। তারপর দেওয়া হলো ঘি, কিছুটা মিষ্টির গাঁত, কিছুটা নারকেল পচা। তারপর এই তিনটে জিনিসকে একসাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো এই মিশ্রণটা করার পরে ভালো করে টোপের সাথে মাখিয়ে নেওয়া হচ্ছে, এটাকে দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপর পচা পান্তা ভালো করে টোপের গায়ে লাগিয়ে নেওয়া হলো, আর সবার শেষে টোপের গায়ে পিঁপড়ের টিপ লাগিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা এক একটা টোপ এরম রেডি করতে গেলে প্রায় 10 মিনিট টাইম লেগে যায়, আর প্রায় 40 থেকে 50 টাকা খরচা হয়ে যায় এক একটা টোপের পেছনে। তো বন্ধুরা এবারে টোপটা হুইল ছিপে সেট করার পরে যতটা দূরে ছুঁড়ে ফেলা যায় ফেলা হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা দূরে গিয়ে টোপটা পড়লো। তো টোপ ফেলার কিছুক্ষণ পরেই কিন্তু বন্ধুরা বড় সাইজের একটা মাছ বস্তিতে আটকে যায়। সামনে আনার পর বুঝতে পারি বেশ বড় সাইজের কাতলা মাছ। তো এতদূর যখন ভিডিওটা দেখে ফেলেছে বন্ধুরা, আশা করছি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা লাইক করে দিও বন্ধুরা। তো আমার সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ মন থেকে ভালোবাসা এইভাবে সাপোর্ট করার জন্য। তো যেসব বন্ধুরা চ্যানেলে নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো।